কি গো, তুমি আমাকে রং দিতে এসেছ? বেশ বেশ, তা বলছি কি রং নিয়ে এসেছ? লাল, নীল, কালো, সবুজ, হলুদ রং, এই কটা রং দিয়ে তুমি আমাকে রাঙাবে? তোমার কাছে আর রং নেই? এই রংগুলো দিয়ে তো তুমি আমার শরীরটাকেই শুধু রাঙিয়ে তুলতে পারবে, কিন্তু আমার মনটাকে রাঙাবার মতো রং তোমার কাছে কোথায়? শরীরের রং সে তো একটু জল দিয়ে ধুলেই উঠে যাবে, তাই বলি কি, তুমি আমার হৃদয়ে রং মাখিয়ে দাও, যেন হাজার চোখের জলে ধুলেও সে রং না উঠে। আমি তোমার হাত থেকে নিজের শরীরে রং তখনই মাখব যখন তুমি আমার মনেও রং মাখাতে চাইবে। সবার সাথে নাচানাচি করে, হইহুল্লোড় করে, মদ মিষ্টি সহযোগে আমি তোমাদের সাথে শরীরে রং মাখতে পারবো না। আচ্ছা বেশ, এসো, আমি তোমাকে আজ রং মাখিয়ে দিচ্ছি। আমার হাত ধরে চলো ওই ফাঁকা নির্জন জায়গায়। সকালের আকাশের হালকা নীলাভ রঙে আজ তোমার হৃদয় রাঙিয়ে দিই। এসো আমার সঙ্গে, তোমাকে বিকেলের রক্তিম লাল সূর্যের গোধূলি বেলার রঙে রাঙিয়ে দিই। চলো আমার সঙ্গে সন্ধেবেলার ছাদে, তোমাকে ভরা পূর্ণিমার চাঁদের রূপলি জ্যোৎস্নার রঙে রাঙিয়ে দিই। চলো আমার সাথে অমাবস্যার গভীর ওই বারান্দায়, তোমার হৃদয়টা নিকশ কালো অন্ধকারের রঙে রাঙিয়ে দিই। চলো আমার সাথে ওই গভীর অরণ্যে, যেখানে বোবা গাছগুলো তাদের সবুজ কচি পাতার সাজি নিয়ে তোমার জন্য অপেক্ষা করে আছে, এসো সেই রঙে তোমার হৃদয় রাঙিয়ে দিই। চলো আমার সঙ্গে ওই পাহাড় আর সমুদ্রের কাছে, ওদের অপরিসীম ধৈর্য ও জ্ঞানের আলোকে তোমাকে রাঙিয়ে দিই। চলো আমার সঙ্গে ওই দুর্গা দালানে, যেখানে বিজয়া দশমীতে সবাই হই হই করে নাচতে নাচতে মা দুর্গাকে নিয়ে একটু আগে বেরিয়ে গেল বিসর্জন দিতে, আর দুর্গা দালানে রেখে গেল নিঃসঙ্গ একাকী অভিমানী সাজ প্রদীপটাকে। এসো সেই সাজ প্রদীপের অভিমানী আলোতে তোমার হৃদয় রাঙিয়ে দিই। দিয়েছি তোমার হৃদয় রাঙিয়ে, এবার জল কেন, হাজার চোখের জল দিয়েও এই রং কখনোই কোনো দিন তুমি আর তুলে ফেলতে পারবে না। আবার এসো আমার সঙ্গে রং খেলতে, তোমার অপেক্ষায় রইলাম।